আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবো যে কিভাবে ঢাকা টু সাজেক হেলিকপ্টারে আপনারা ভ্রমণ করতে পারবেন এবং বাংলাদেশে কি কি হেলিকপ্টার কোম্পানি রয়েছে আপনারা জানতে পারবেন। কয় সিটে হেলিকপ্টার বুকিং করতে পারবেন ঢাকা টু সাজেক যাওয়ার জন্য এবং কিভাবে হেলিকপ্টার বুকিং করবেন, কি কি ডকুমেন্ট লাগতে পারে আপনাদের এবং হেলিকপ্টার ল্যান্ডিংয়ের জন্য কি কি পারমিশনের প্রয়োজন পড়তে পারে আপনাদের এবং কত টাকা ভাড়া লাগতে পারে। আসুন আমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখি এবং আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। আমরা সাধারণত ঢাকা টু সাজেক অনেকে হেলিকপ্টারে ভ্রমণ করতে ইচ্ছুক বা অনেক ওয়েতে আমরা ঢাকা টু সাজেকে আমরা ভ্রমণ করতে অনেক প্রেমী মানুষ আছে। আশা করি এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ হেলিকপ্টারে আপনারা ঢাকা টু সাজেক ভ্রমণ করতে পারবেন। প্রথমে আপনাদের সাথে পরিচয় করে দিই বাংলাদেশে কি কি হেলিকপ্টার কোম্পানি রয়েছে। আপনারা যে কোনো কোম্পানির সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আমি স্ক্রিনশটে বা ডিসক্রিপশনে কিন্তু আমাদের হেলিকপ্টার কোম্পানির নাম্বারও দেওয়া থাকবে। তো বাংলাদেশে কি কি হেলিকপ্টার কোম্পানি রয়েছে প্রথমে আলোচনা করি। বাংলাদেশে 8 থেকে 9টি হেলিকপ্টার কোম্পানি রয়েছে। প্রথমে বলছি মেঘনা এভিয়েশন লিমিটেড এবং বসুন্ধরা এয়ারওয়েজ কোম্পানি লিমিটেড এবং আর এভিয়েশন লিমিটেড, বাংলা ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স লিমিটেড এবং স্কয়ার এয়ার এভিয়েশন লিমিটেড, বিআরবি এভিয়েশন লিমিটেড, পার্টেক্স এভিয়েশন লিমিটেড এবং ইমপ্রেস এভিয়েশন লিমিটেড এবং সাউথ এশিয়ান এয়ারলাইন্স লিমিটেড। এই সকল কোম্পানি রয়েছে। আরেকটি কোম্পানি রয়েছে বিসিএল এভিয়েশন লিমিটেড। এই সকল হেলিকপ্টার কোম্পানি রয়েছে। আপনারা যে কোনো কোম্পানির সাথে আপনারা যোগাযোগ করে হেলিকপ্টার আপনারা ভাড়া করতে পারবেন। আর বিশেষ করে প্রত্যেকটি হেলিকপ্টার কোম্পানিতেই আপনার 4 সিট এবং 6 সিট হেলিকপ্টার রয়েছে। আপনারা কোম্পানির সাথে যোগাযোগ করে আপনারা ভাড়াটা নির্ধারণ করবেন। এবং প্রথমে আরেকটি আলোচনা করি যে কয় সিটে হেলিকপ্টার বুকিং করতে পারবেন। ঢাকা টু সাজেক যাওয়ার জন্য আপনারা 4 সিট, 5 সিট, 6 সিট হেলিকপ্টার বুকিং করতে পারবেন। আর সকল কোম্পানিতেই সকল হেলিকপ্টার রয়েছে। 4 সিটের হেলিকপ্টার আপনার R66 রবিনসন হেলিকপ্টার এবং 5 সিট হলো আপনার বেল 407 হেলিকপ্টার এবং 6 সিট RC মানে ইউরোকপ্টার হেলিকপ্টার এবং বেল 49 হেলিকপ্টার, এই সকল হেলিকপ্টারগুলো রয়েছে। এবং কিভাবে আপনারা হেলিকপ্টার বুকিং করবেন আলোচনা করি। আপনারা কোম্পানির সাথে আলোচনা করে নেবেন যে ঢাকা টু সাজেক এবং সাজেক ল্যান্ডিং লোকেশন দেবেন। একজ্যাক্টলি যে মাঠে যে জায়গাতে আপনার হেলিকপ্টারটি ল্যান্ড করবে ওই জায়গার লোকেশনটা আপনি কোম্পানিকে দিবেন, অথবা আমাদের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন ঢাকা টু সাজেক যাওয়ার জন্য। আপনারা যারা ঢাকা টু সাজেক হেলিকপ্টারে ভ্রমণ করতে চান, আমি আপনাদেরকে বলবো আপনাদের ল্যান্ডিং লোকেশনটা আপনি আমাকে কমেন্টও দিবেন, অথবা আমার ভিডিওটির মাধ্যমে একটি মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি হোয়াটসঅ্যাপেও আমাদেরকে ল্যান্ডিং লোকেশন দিবেন। তারপর আমরা আপনাকে ভাড়াটা নির্ধারণ করে দিব। আপনারা 4 সিট হেলিকপ্টার ভাড়া এবং 6 সিট হেলিকপ্টার ভাড়া, 5 সিট হেলিকপ্টার ভাড়া আমরা বলে দিব। আপনারা তারপরে আমরা আরেকটা বিষয় আলোচনা করি, সেটা হচ্ছে কি কি ডকুমেন্ট আপনাদের লাগতে পারে। যখন আপনারা ভাড়াটা নির্ধারণ করবেন তারপরে কিন্তু আসে ডকুমেন্টের ব্যাপার স্যাপার নিয়ে। ডকুমেন্ট বলতে অনেকেই আমরা দ্বিধাবোধ করি বা অনেকেই মনে করি কি জানি ডকুমেন্ট লাগতে পারে। আসলে এত কোনো কিছুর প্রয়োজন নেই। আপনাদের যে সকল ব্যক্তিরা যাবে তাদের প্রত্যেকেরই এনআইডি শুধু লাগবে। যদি এনআইডি না থাকে সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এনআইডি যদি না থাকে সেক্ষেত্রে আপনার পাসপোর্ট দিবেন। পাসপোর্টও যদি না থাকে সেক্ষেত্রে আপনারা বার্থ সার্টিফিকেট, যে জন্ম নিবন্ধন যে সার্টিফিকেটটা করানো হয় ছোটোবেলা, ওই সার্টিফিকেটটা দিলেও হবে। মূল কথা হচ্ছে আপনাদের 3টি থেকে যে কোনো একটি আমাদেরকে দিতে হবে।
আর কোনো কিছু প্রয়োজন পড়বে না ডকুমেন্টের ব্যাপারে। ও আরেকটি ডকুমেন্টের ব্যাপার রয়েছে, সেক্ষেত্রে আপনার পুলিশ পারমিশন, মানে ল্যান্ডিংয়ের জন্য কি কি পারমিশন লাগতে পারে, এই বিষয়টাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা বিশেষ করে আরেকটি বিষয় জেনে রাখুন, আপনার পার্বত্য যে চট্টগ্রামের 3টি জেলা রয়েছে, ওই 3টি জেলার জন্য আপনার পুলিশ পারমিশনের পাশাপাশি আরেকটি পারমিশন নিতে হয়, সেটি হচ্ছে আপনার সেনাবাহিনী থেকেও আপনারা পারমিশন নিতে হয়, ক্যান্টনমেন্ট থেকে। সেই ক্ষেত্রে আপনারা কোম্পানির সাথে আলোচনা করে নেবেন। কিছু কিছু কোম্পানি আছে আপনার ক্যান্টনমেন্ট যে সেনাবাহিনীর যে পারমিশনটা এটা কোম্পানি নিয়ে থাকে, আর যদি কোম্পানি আপনাদেরকে বলে সেটাও কিন্তু আপনারা আলোচনা করে নেবেন যে ক্যান্টনমেন্টের পারমিশনটা কি আপনারা নেবেন নাকি কোম্পানি নেবে। এবং যদি কোম্পানি নিয়ে থাকে তাহলে তো আপনাদের জন্য অসুবিধা। আর শুধু প্রশাসনিক যে পুলিশ পারমিশনটা, ওই পারমিশনটা আপনারা নেবেন। যে জায়গাতে হেলিকপ্টারটি ল্যান্ড করাবে ওই জায়গাতে আপনার 2 থেকে 4 জন ব্যক্তি পুলিশ রাখতে হবে। এবং আরেকটি বিষয় নিয়ে আলোচনা করি, আপনার কতদিন আগে আপনাদের বুকিং কনফার্ম করতে হবে। বিশেষ করে আপনার 4 সিটের যে হেলিকপ্টার, শুধু 4 সিট নয়, সকল হেলিকপ্টারই 5 সিট 6 সিট সবারই কিন্তু আপনার অগ্রিম 5-7 দিন পর্যন্ত কিন্তু বুকিং থাকে। সেই জন্য আপনারা যত আগে বুকিং দিতে পারবেন ততই আপনাদের ভালো। সেই ক্ষেত্রে কিন্তু কোম্পানির জন্য ভালো, তদ্রূপ আপনার জন্য ভালো। সেই জন্য আপনারা 40 থেকে 50% টাকা আগেই পেমেন্ট করে রাখবেন। আর বাকি টাকাটা আপনার যেদিন হেলিকপ্টারটি যাবে, মানে যেদিন ফ্লাইট হবে এর আগে, মানে ফ্লাইটের আগেই ফুল পেমেন্ট কিন্তু সকল হেলিকপ্টার কোম্পানির করে নিতে হয়। আপনারা 40 থেকে 50% টাকা আগে পেমেন্ট করবেন, বাকি টাকাটা পরে পেমেন্ট করবেন। যাই হোক, এখন আপনাদের আরেকটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, সেটি হচ্ছে কত টাকা ভাড়া লাগতে পারে। আমাদের অনেকেরই ধারণা যে ঢাকা থেকে সাজেক যেতে হলে কত টাকা ভাড়া লাগবে। আসলে আপনার এক এক সিটের হেলিকপ্টারের ভাড়া এক এক রকম, এবং শুধু তাই নয়, টাইম টু টাইম ভাড়াও একটু একটু চেঞ্জ হয়, এবং ল্যান্ডিং স্পেস অনুযায়ী ভাড়াটা নির্ধারণ করা হয়। যেমন আপনি ঢাকা টু সাজেক জায়গাটা বিশাল বড়, সেক্ষেত্রে আপনি যদি 10 কিলো আগে ল্যান্ডিং করেন সেক্ষেত্রে একটা ভাড়া পড়বে, এবং 10 কিলো দূরে যদি ল্যান্ডিং করেন সেক্ষেত্রে ভাড়াটা দূরে পড়বে। আপনি ল্যান্ডিং লোকেশনটা অনুযায়ী আপনার ভাড়াটা নির্ধারণ করা হবে। এবং 4 সিটের হেলিকপ্টারের ভাড়া কম পড়বে, 5 সিটের হেলিকপ্টারের ভাড়া একটু বেশি পড়বে, 6 সিটের হেলিকপ্টার আরেকটু বেশি পড়বে। এবং 6 সিটের মধ্যেও কিন্তু আপনার ডাবল ইঞ্জিন হেলিকপ্টার রয়েছে, ডাবল ইঞ্জিন হেলিকপ্টারে কিন্তু ভাড়াটা আরেকটু বেশি পড়বে। সেই ক্ষেত্রে আমি জাস্ট শুধু আপনাদেরকে ঢাকা টু সাজেকের কেমন টাকা লাগতে পারে শুধু একটা আইডিয়া দিব, এবং আপনার ল্যান্ডিং লোকেশন অনুযায়ী কিন্তু ভাড়াটা নির্ধারণ করা হবে। নর্মালি আপনার 4 সিটের হেলিকপ্টারের ভাড়া কিন্তু আপনার 1,70,000 থেকে 75,000 টাকা মতো পড়তে পারে। আর 5 সিটের হেলিকপ্টার কিন্তু 1,40,50,000 টাকা মতো, 2,40,000 টাকা মতো ভাড়া পড়তে পারে। আর 6 সিটের হেলিকপ্টার ভাড়াটা কিন্তু আপনার 2 লক্ষ থেকে 2,90,000 অথবা 3 লক্ষ টাকা মতো ভাড়া পড়তে পারে। আর যদি আপনারা ডাবল ইঞ্জিন হেলিকপ্টার নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রায় 5 লাখের উপরে ভাড়া পড়বে। নর্মালি আপনার সিঙ্গেল ইঞ্জিন হেলিকপ্টার যত টাকা ভাড়া, তার থেকে ডাবল ইঞ্জিন হেলিকপ্টার কিন্তু ডাবল ভাড়ায় পড়ে। আপনাদেরকে জাস্ট ভাড়ার একটা আইডিয়া দিলাম, তার থেকে কম বেশি হতে পারে, কারণটা হচ্ছে ল্যান্ডিং লোকেশন অনুযায়ী কিন্তু ভাড়াটা নির্ধারণ করা হয়। আর যারা যারা হেলিকপ্টারে ঢাকা টু সাজেক যেতে ইচ্ছুক, আপনারা আমার ভিডিওর মধ্যে একটা নাম্বার রয়েছে, নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা কমেন্টে আপনি লোকেশন দিতে পারেন, অথবা ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি বা যে কোনো প্রয়োজনে যারা ট্রাভেল করতে চাচ্ছেন ঢাকা টু সাজেক হেলিকপ্টারে, অবশ্যই তারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারটিতে ভিডিওটির মাধ্যমে যে নাম্বারটি দেওয়া আছে, নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কমেন্টও আমাদেরকে জানা দিতে পারেন। তাছাড়াও আপনার ঢাকা টু সাজেকের ভ্রমণ সংক্রান্ত যে কোনো ইনফরমেশন জানতে চাইলে আমাদের কমেন্টে অবশ্যই আপনারা নক করবেন, আমরা আপনার কমেন্টের উত্তর দেব। আরেকটু বিষয় আলোচনা করি, অনেকেরই ধারণা থাকে যে সকালে যদি হেলিকপ্টারটি সাজেকে নিয়ে যান এবং আপনারা যদি বিকেলে আসতে চান সেই ক্ষেত্রে কেমন টাকা ভাড়া আসতে পারে। আসলে অনেকেই জানেন না যে
হেলিকপ্টার আসা যাওয়া দুইটারই কিন্তু পেমেন্ট কোম্পানি নিয়ে নেয়। অনেকে আছে শুধু যাবে, সে আসবে না, সে ভাবতেছিল যে ভাড়াটা কম পড়বে বা অর্ধেক ভাড়া পড়বে, আসলে মোটেও তা নয়। আপনার আসা যাওয়ার ভাড়াটাই কিন্তু নির্ধারণ করা হয়। যদি আপনি হেলিকপ্টারটি 3-4 ঘন্টা অপেক্ষা রেখে আবার ঢাকা ব্যাক করেন, সেই ক্ষেত্রে যে মাঝখানে যে 4 ঘন্টা ওয়েটিংয়ে রাখলেন, হেলিকপ্টারটি আপনার জন্য ওয়েট করে অপেক্ষা থাকলো, সেই 4 ঘন্টার জন্য আপনার প্রতি ঘন্টায় 5,000 টাকা ওয়েটিং চার্জ ধরা হবে মাত্র। সেই জন্য 4 ঘন্টার জন্য 20,000 টাকা অতিরিক্ত ভাড়া আসবে। সেই জন্য অনেকেই যারা হেলিকপ্টার নিতে চাচ্ছেন ঢাকা টু সাজেক, তাদেরকে আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করব যে আপনারা সকালে যাবেন, সারাদিন ঘোরাফেরা করার পর আপনারা বিকালে হেলিকপ্টার নিয়ে আবার চলে আসতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের একদিনের মধ্যেই ঢাকা টু সাজেক ভ্রমণ হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি যাদের জন্য উপকার আসবে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের মাধ্যমে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ থাকবে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।